ক্রমেই বেড়ে চলছে ট্রেনে নাশকতা। এবার রাজধানীর তেজগাঁও রেল স্টেশনে মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে আগুন দিয়ে নারী ও শিশুসহ 4 জনকে হত্যা করেছে দুর্বৃত্তরা। ভোরে ট্রেনের 3টি বগিতে আগুন দিয়ে পালিয়ে যায় নাশকতাকারীরা। পুলিশ বলছে দেশকে অস্থিতিশীল করতেই এই ঘটনা। বিস্তারিত মণ্ডলী নামের রিপোর্টে। যাত্রীবাহী ট্রেনে দাউ দাউ করে জ্বলছে আগুন। ভেতরে ঘুমন্ত মানুষের জীবন বাঁচানোর আর্তচিৎকার। জীবন বাঁচাতে ট্রেনের জানালা দিয়ে লাফিয়ে পড়েও শেষ রক্ষা হয়নি। মায়ের কোলে ঘুমন্ত সন্তানও পুড়ে কয়লা হয়ে গেছে। যে দৃশ্য চোখ রাখলে বুকের ভিতরটা হু হু করে ওঠে। উত্তরার ওই সাইড থেকে আগুনটা লেগে আপনি তেজগাঁও এসে বুঝতে পারে যে আগুন লাগছে। ইতিমধ্যে ট্রেনে আগুন ধরে যায়। দরজাটা যে বাড়িছে এটিতে ধোঁয়া বেরিয়েছে। আপনি এই ট্রেনে আসছিলেন? হ্যাঁ, এই ট্রেনে। না অনেক ছেলে যেন পুনানো আছে না মরছে, মানে আমি কিবা খুঁজ লইতাম কোন জানে। কিন্তু আগুন সন্ত্রাসীদের বিবেক এমন অমানবিক দৃশ্য একটুও নাড়া দেয়নি, বরং এমন নাশকতার মধ্য দিয়ে পাশবিক উল্লাসে বেড়েই চলেছে দেশব্যাপী। তাই তো এই সন্ত্রাসীদের বিরুদ্ধে সরব আইন শৃঙ্খলা বাহিনী। একটি বগিতে যদি ঘটনা করতো, নর্মালি এটা স্প্রেড হলে লোকজন সহজেই অন্য বগিতে চলে যেতে পারত। ধারণা করা হচ্ছে যে 3টি বগিতেও লাগতে পারে, অথবা কেউ ওখানে যারা দুর্বৃত্ত আগুন লাগিয়েছে বগির আগে যে স্পেসটা আছে এই স্পেসটা বা ওঠার সময় স্পেস থাকে, এখানে কোনো ঘটনা ঘটা যেতে পারে। তো বাকিটা আমরা অনুসন্ধানের বিষয়ে আমরা কাজ করছি। মোহনগঞ্জ এক্সপ্রেসে আগুনের ঘটনায় নিহত 4 জনের পোড়াদেহ ঢাকা মেডিকেল কলেজ বার্ন ইউনিটে রাখা হয়েছে। সেখানে 3 বছরের শিশু নিষ্পাপ সন্তান ইয়াসিন ও তার মা পপি আক্তারের পরিচয় নিশ্চিত করেছে পুলিশ। ট্রেনটা যখন ঢুকতেছে তখন দেখতেছে যে আগুনের তাপ এবং ধোঁয়া বাইর হচ্ছে। তখন তার প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে সে তার গাড়িটাকে থামার কথা না, গাড়িটাকে থামানো হয়েছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে থামায়া যথাযথ কর্তৃপক্ষকে অবগত করেন এবং এরই মাধ্যমে আমাদের কন্ট্রোল অফিস, আমাদের উচ্চপদস্থ কর্মকর্তা এবং ফায়ার সার্ভিস তাদেরকে যোগাযোগ করেন। সাথে সাথে ফায়ার সার্ভিস 8 থেকে 10 মিনিটের ভিতরে চলে এসে তাদের প্রয়োজনীয় কাজ আগুনগুলি নিয়ন্ত্রণে আনেন। আগুনের ঘটনায় আহতরা ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। আইনশৃঙ্খলা বাহিনী সন্ত্রাসীদের ধরতে অভিযান শুরু করেছে বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশ। যেহেতু আমরা প্রাথমিকভাবে চাক্কার ঘর্ষণ এখানে পাচ্ছি না, তো বাকিটা আমরা ইনভেস্টিগেশনে আশা করি চলে আসবে। মণ্ডলের নাম, এশিয়ান টেলিভিশন, ঢাকা।